হ্যালো ফ্রেন্ড, আমি দেবমিতা চলে এসেছি বং রান্নাঘরে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আজকে আমি তোমাদের সাথে ভোলা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা স্টার্ট করি। আমি এখানে ভোলা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোর সাথে মাখিয়ে নেব। এইভাবে মাছগুলো যদি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ভাজা মাছটাও খেতে খুব ভালো লাগে। খুব ভালো করে মাছের দু পিঠে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এবার আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে ভালো করে দুপিট ঘুরিয়ে ফিরিয়ে ফ্রাই করে নেব। একসাথে সবগুলো মাছ দিলাম না, আমি অল্প অল্প করে মাছ দিয়ে ভেজে নেব। দেখো মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এইভাবেই বাকি মাছগুলো কিন্তু আমি ফ্রাই করে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আর ভোলা মাছের ঝাল কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনটাই কিন্তু আমি গ্রেট করে দিয়েছি। তোমরা চাইলে আদা রসুন বাটাও এর মধ্যে অ্যাড করতে পারো। ভালো করে আরও কিছু সময় একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল আমার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটাকে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে কিছু সময় কষিয়ে নেওয়ার পর যেই একটু শুকিয়ে শুকিয়ে আসবে আমি আরও সামান্য একটু জল দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষবো। এইভাবে বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি জলটা পরিমাণ অনুসারেই দেবে, যেইটুকুনি গ্রেভি রাখতে চাও। ভালো করে মিক্স করে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। অনেকেই ভাবছে টমেটো কেচাপ দিলে রেসিপিটার টেস্টটা হয়তো বাজে হবে, কিন্তু একবার অন্তত তোমরা এই পদ্ধতিতে করে দেখো, আশা করছি খুবই পছন্দ হবে। গ্রেভিটা একটু ঘন হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে ভালো করে এপিট ওপিট একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি এটা 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না হতে দেবো। প্রায় 5-6 মিনিট রান্না হয়ে যাওয়ার পর আমার কিন্তু ভোলা মাছের ঝাল একদমই রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত নিয়ে বসে পড়লেই কিন্তু দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো বং রান্নাঘরকে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।